হবে সম্পূর্ণ ডিপ। এই পার্টগুলো আপনি ডিপ হিসেবে ইউজ করতে পারবে। ও বুঝতে পারছি। এবং এই পার্টটা সম্পূর্ণ হবে নরমাল। বাসায় ড্রেসিং টেবিল লাগবে না। হ্যাঁ, তো পুরো গ্লাসের মতো আয়নার মতো সবকিছু দেখা যায়। কন্ট্রোল করতে পারবে। ও এটা কি ডিসপ্লে টাচ সিস্টেম এখান দিয়ে। এটা টাচ দিয়ে কন্ট্রোল করা যাবে। টাচ দিয়ে কন্ট্রোল করা যাবে এটা। নরমাল ডিপ হলো 40-60, ডিপটা হবে উপরে এবং নরমালটা নিচে হবে। আচ্ছা, এটা ডিপটা উপরে? হ্যাঁ, ডিপটা উপরে, নরমাল 40-60 না? 40-60টা। এরপর ওয়ালটনের সবথেকে বিগ সাইজ এবং হটেস্ট প্রোডাক্ট। এটার মধ্যে দুইটা মডেল আছে, দুইটা মডেলই আমার কাছে अवेलेबल আছে। এবং আপনার আয়নোজার থাকার কারণে কিন্তু একটা খাবারের গন্ধ একটা খাবারের মধ্যে যাবে না। এবং একটু পুরো আপনার বাতাসটা পুরো ফুললি ম্যাক্স থাকবে। আপনার ডিপ সমস্যা হন, উপরে ডিপ হবে, নিচে নরমাল হবে। আচ্ছা, এটা উপরে ডিপ, হ্যাঁ, নিচে নরমাল। আচ্ছা আচ্ছা। সো এটা তো দেখতে পাচ্ছেন তিনটা কিন্তু পকেট দেওয়া আছে, ডিপ এবং ড্রয়ার দেওয়া আছে। এবং ড্রয়ারগুলো কিন্তু উনি চাইলে ড্রয়ারগুলো খুলে ইউজ করতে পারবে, খুলে রাখতে পারবে, খুলে ইউজ করতে পারবে। বিলের ভয় যে ভাই একটা ফ্রিজ চালালে না 600-700 টাকা বিল উঠে যাবে। ঠিক আছে, ইনভার্টার বিদ্যুৎ বিলে ওয়ালটনের মাত্র 90 টাকা বিদ্যুৎ বিল আসবে। জি, এটা আসলে ফার্মেসির জন্য বেস্ট হবে। হ্যাঁ, ফার্মেসির জন্য। এবং যারা ব্যাচেলর আছে, যে একজন থাকে, তাদের জন্য এটা নিতে পারবে। তারা কিন্তু কোনো দুর্গন্ধ হবে না। তারপর 3 দিন পর্যন্ত খাবারটা ভালো থাকবে না। কয়দিন পর্যন্ত? 3 দিন পর্যন্ত খাবারটা একবার টেস্টটা সেম থাকবে। শুধু প্রিন্টটা চেঞ্জ, ইনভার্টার টেকনোলজি, ভিতরটাও সেম। আচ্ছা, ভিতরও এবং আমাদের প্লাস্টিকের রেটিং কিন্তু 7। এটা কিন্তু হ্যাঁ খোদাই করে লেখা, নন ফ্রস্টেড প্লাস্টিকের গ্রেড। নন ফ্রস্টের মধ্যে এটা ইনভার্টার টেকনোলজি, এটা হচ্ছে 386 লিটার। আচ্ছা আচ্ছা, এটা 300 এবং 100% কপার। এটা একটা ফ্রিজের সাথে আপনার 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, পার্সেল গ্যারান্টি 4 বছর এবং 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই মুহূর্তে আছি একটা ফ্রিজের শোরুমে, মানে ওয়ালটনের একটা অথরাইজ শোরুমে। আর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু পিছনে কিন্তু প্রচুর পরিমাণে ফ্রিজের কালেকশন। সো মোটামুটি যারা বাজেটের মধ্যে ফ্রিজ কিনতে চাচ্ছেন তারা কিন্তু এই শোরুমটি ভিজিট করতে পারেন। আর একটা কথা বলে রাখি, আপনারা কিন্তু মোটামুটি 10,000 টাকা থেকে শুরু করে 90,000 টাকা পর্যন্ত দামের ফ্রিজ কিন্তু এই শোরুমটিতে পেয়ে যাবেন। আর তাছাড়াও যারা ইলেকট্রনিক্স বিভিন্ন ডিভাইস যেমন আছে, টিভি আছে, তারপরে এদিকে আমাদের পিছনে দেখতে পাচ্ছেন ওয়াশিং মেশিন, তারপরে এখানে দেখতে পাচ্ছেন ব্লেন্ডার, তারপরে আয়রন মেশিন, এসি, সবকিছুই কিন্তু এই শপটিতে পেয়ে যাবেন। আর এই শপটি থেকে বরাবরের মতো কিন্তু থাকে দেখতে পাচ্ছেন নাইম ভাই, উনি কিন্তু আজকেও আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, ভালো আছেন। আচ্ছা, আপনাদের মানে একটু শোরুমের নামটা এবং একটু অ্যাড্রেসটা বলে দেন। শোরুমের নামটা হচ্ছে G.H.P Electronics। আচ্ছা, এটা হচ্ছে নাসির টাওয়ার, পুরো নিচতলা থেকে পুরো ভবনটাই আমাদের শোরুমের জন্য। এটা হচ্ছে ধলপুর রোড, ইসলামিয়া জেনারেল হসপিটাল ঠিক অপোজিটে নাসির টাওয়ার। আচ্ছা, মানে যাত্রাবাড়ি বা সায়দাবাদ এসে ভাইদের ফোন দিলে কিন্তু হবে। একদম সহজ, একদম ইসলামিয়া হাসপাতালের ঠিক সামনে কিন্তু তাদের শোরুমটা। তো দেখতে পাচ্ছেন অনেকগুলো ফ্রিজ আছে। আজকে কিন্তু আমরা মোটামুটি ফ্রিজগুলোর প্রাইস কন্ডিশন সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব, কিভাবে নিতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে। তার জন্য পুরো ভিডিওটা আপনাদের অবশ্যই দেখতে হবে। তো বন্ধুরা, আরেকটা কথা, এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, আশা করি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমার যে ভিডিও নোটিফিকেশন আপনার কাছে চলে যায় সবার আগে। তো বন্ধুরা, কথা বলাচ্ছি না, চলুন ভিডিওটি শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি ওয়ালটন শোরুমে। আমি আজকে দেখাবো যারা রিজনেবল প্রাইসের মধ্যে ওয়ালটন ফ্রিজ, এসি, টিভি এবং ইলেকট্রনিক্সের যাবতীয় যে জিনিসগুলো নিতে চাচ্ছেন, সব আমার এখানে এখন ডিসকাউন্ট অফার চলতেছে। সবাই নিজের রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। এবং সারা বাংলাদেশের মধ্যে 500 টাকার মাধ্যমে ডেলিভারি ফ্রি নিতে পারবেন আপনারা। আচ্ছা, সো ভাইয়া শোরুমের নামটা কি ভাইয়া? আমার শোরুমের নামটা হচ্ছে G.H.P Electronics, নাসির টাওয়ার। নাসির টাওয়ার, হ্যাঁ। লোকেশনটা? এটা লোকেশনটা হচ্ছে যাত্রাবাড়ি ধলপুর রোড, আচ্ছা, ইসলামিয়া জেনারেল হসপিটালের ঠিক অপোজিটে নাসির টাওয়ার। আচ্ছা আচ্ছা, একদম নাসির টাওয়ার। নাসির টাওয়ারের হচ্ছে ফার্স্ট ফ্লোরে। আচ্ছা আচ্ছা, ওকে। সো বন্ধুরা, আপনারা মোটামুটি যারা চাচ্ছেন যে ইলেকট্রনিক্স পণ্যগুলো, বিশেষ করে যারা ফ্রিজ কিনতে চাচ্ছেন, সো আজকে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অনেকগুলো ফ্রিজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। দেখেন, সো অনেকগুলো ফ্রিজ কিন্তু আছে। এবং তাছাড়াও আপনারা যারা টিভি কিনতে চাচ্ছেন, সো এখানে দেখেন সামনে যেহেতু ওয়ার্ল্ড কাপ আর এশিয়া কাপ শুরু হচ্ছে, ঠিক আছে, সব মিলে ফুটবল ওয়ার্ল্ড কাপ আছে। সো এই টিভিরও কিন্তু বিশাল একটা কালেকশন আছে। সো তাছাড়াও আরও যেগুলো থাকে, যে উপরে দেখেন এগুলো রাইস কুকার, তারপরে হচ্ছে ব্লেন্ডার, এসি, তো সবগুলো মোটামুটি আজকে আছে। আর সাথে কিন্তু বরাবরের মতো এই সব থেকে থাকে নাইম ভাই, তো উনি কিন্তু আছেন। তো ভাইয়া, কি দিয়ে শুরু করবেন? অনেক কিছুই তো আছে। শুরু করবো আমাদের ওয়ালটনের ফ্রিজ দিয়ে। আচ্ছা, ফ্রিজ দিয়ে শুরু করবো। যারা ছোট ফ্যামিলি, ছোটর মধ্যে নিতে যাচ্ছে, তারা এটা দেখতে পারে। এটা হচ্ছে আমাদের 8 ফ্রিজ, 132 লিটার এটা। আর মডেল হচ্ছে 1B6। আচ্ছা, 132 লিটার। হ্যাঁ, 132 লিটার মডেল হচ্ছে 1B6 GDL। আচ্ছা, এবং এটা নরমাল ডিপ হলো 40-60, ডিপটা হবে উপরে এবং নরমালটা নিচে হবে। আচ্ছা, এটা ডিপটা উপরে? হ্যাঁ, ডিপটা উপরে, নরমাল 40-60 না? 40-60। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার ভেজিটেবল ট্রেটা দেয়া আছে, ডয়ার দেয়া আছে। আসলে ফ্রিজগুলো সব ইনটেক অবস্থায় থাকে, তো এইজন্য এই কারণে এগুলো আসলে এইভাবে দেখানো। আচ্ছা, এই যে দেখেন আছে। সো মোটামুটি একটা ছোট ফ্যামিলির জন্য মোটামুটি ভালো একটা ব্যাচেলরদের জন্য এটা নিতে পারবে। ঠিক আছে, ঠিক আছে। এটা এমআরপি রেট হচ্ছে 26,190 টাকা। আচ্ছা, আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি। 20% ডিসকাউন্ট আসতেছে 20,950 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে। এবং 20,950 টাকা কিন্তু ওনারা ডেলিভারিটা
পাচ্ছে মাত্র 500 টাকা সারা বাংলাদেশের মধ্যে ডেলিভারি, মানে সারা বাংলাদেশে 500 টাকার মাধ্যমে ডেলিভারি পাঠিয়ে দিবেন। আর আমাদের ওয়ালটনের প্রত্যেকটা ফ্রিজে গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে 12 বছর কম্প্রেসার, পার্টসের গ্যারান্টি 4 বছর এবং 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। 1 বছরের রিপ্লেসমেন্ট থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে। তারপর দেখাবো এটা থেকে এক্সাইজ বড় আর কি, 157 লিটার 9 সিফটি এটা আর কি। আচ্ছা, 9 সিফটের 157 লিটার। আচ্ছা, এবং আমার প্রত্যেকটা ফ্রিজে কিন্তু 3 থেকে 4টা কালার হবে। এটা উপরে ডিপ হবে, নিচে নরমাল হবে। এটা মানে এই কনফিগারেশনের ভিতরে 3 থেকে 4টা মডেল ডিজাইন হবে। হ্যাঁ, কালার হবে, ডিজাইন হবে। এই যে দেখেন, এটা হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নরমালটা হবে। নিচে হচ্ছে নরমালটা, 3টা পকেট দেওয়া এখানে। আচ্ছা, এখানেও 3টা কিন্তু পকেট দেওয়া আছে। আচ্ছা আচ্ছা। এবং আমাদের প্রত্যেকটা ফ্রিজে কিন্তু গ্লাস ডোর, এবং আমাদের যে ওয়ালটন যে প্লাস্টিক ইউজ করে এটা কিন্তু বেস্ট অনুমোদিত আমাদের প্লাস্টিকগুলো। আচ্ছা আচ্ছা। এবং এটা কিন্তু বিদ্যুৎ সাশ্রয়ী, 5 স্টার রেটিং। এটার মডেল হচ্ছে 1D4 এবং টেম্পার গ্লাস, সম্পূর্ণ টেম্পার গ্লাস। 1D4 এমআরপি হচ্ছে এটা 26,690 টাকা। 26,690। আচ্ছা, আমরা 20% ডিসকাউন্ট রাখতেছি 21,350 টাকা। 21,350 এখন। ওকে ওকে। যারা ঢাকার বাইরে নিতে চাচ্ছে, ঢাকার মধ্যে তো আমরা ভ্যানে ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার বাইরে আমরা সুন্দরবন কুরিয়ার ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে সুন্দরবনে ওনারা নাম মাত্রে জাস্ট 500 টাকা একটা অ্যাডভান্স করে বাকি টাকাটা কুরিয়ারে জমা দিয়ে ওনার ফ্রিজটা নিয়ে যেতে পারবে। আচ্ছা, আর কুরিয়ার খরচটা কার? ওনাদেরই। কুরিয়ার খরচটা ওই 500 টাকার মাধ্যমে উনি কুরিয়ার খরচটা বাকিটা আমি দিয়ে দিব। ও, আপনি দিয়ে দিবেন? হ্যাঁ ভাই, আমি দিয়ে দেব। মানে 500 টাকা জাস্ট একটা খরচ আমার থেকে নেওয়া হবে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এরপর দেখো ওটা থেকে কিন্তু একটা ফ্রিজ নিয়ে যেতে লাগলে তো অনেক টাকা খরচ করবে। জি। আচ্ছা, আপনি সেটা 500 টাকা দিয়ে করে দিবেন? 500 টাকা করে দিচ্ছি। মানে সারা বাংলাদেশে কুরিয়ারে নিতে গেলে কুরিয়ার খরচ মাত্র 500 টাকাতেই আপনারা করে দিবেন। জি, ওকে ভাইয়া। তারপর দেখো এটা থেকে এক্সেস বড় 10 সিফটের মধ্যে। এটা 10 সিফট। 10 সিফট। এটা হচ্ছে 176 লিটার। 176 লিটার না? এটা নরমাল ডিপ 50-50, এটা ছোটর মধ্যে 50-50। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এটা নরমাল ডিপ সমস্যা হন, উপরে ডিপ হবে, নিচে নরমাল হবে। আচ্ছা, এটা উপরে ডিপ, হ্যাঁ, নিচে নরমাল। আচ্ছা আচ্ছা। সো এটা তো দেখতে পাচ্ছেন 3টা কিন্তু পকেট দেওয়া আছে। আচ্ছা আচ্ছা। এটা মডেল হচ্ছে 1F3 GDL এটার মডেলটা। আচ্ছা আচ্ছা। এবং প্রত্যেকটাতে কিন্তু আপনারা মোটামুটি এখানে দেখতে পাচ্ছেন, আপনারা কিন্তু এটা 12 বছরের কিন্তু হ্যাঁ গ্যারান্টি পেয়ে যাচ্ছেন কম্প্রেসরের। ঠিক আছে। এবং কাস্টমারদের সুবিধার্থে একটা জিনিস হচ্ছে যে এ গ্রেডের বি গ্রেডের যে প্রশ্নটা থাকে, এখানে এ গ্রেড বি গ্রেড এগুলো কি এ গ্রেড বি গ্রেড হয়? হ্যাঁ, এ গ্রেড বি গ্রেড হয়, কিন্তু আমাদের প্রোডাক্টগুলো সবসময় অথেন্টিক এবং এ গ্রেড থাকে আমাদের। এবং প্রত্যেকটা গ্যারান্টি কার্ডের মধ্যে এভাবে আপনার উল্লেখ করা থাকবে 12 বছর কম্প্রেসর, পার্টস গ্যারান্টি 4 বছর এবং 5 বছরের ওয়ারেন্টি আছে এবং 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। যারা এই গ্রেডের প্রোডাক্ট নিতে চায় তারা আসলে আমাদের প্রোডাক্টগুলো দেখতে পারবে, কারণ আমাদের প্রোডাক্টের মধ্যে কোনো স্কেচ নাই, একদম আমাদের প্রোডাক্টগুলো সব অথেন্টিক প্রোডাক্ট থাকে ইনশাআল্লাহ। আচ্ছা, অথেন্টিক প্রোডাক্ট মানে 1 বছরের মধ্যে আপনারা কি একদম রিপ্লেস করে দেন? জি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আচ্ছা আচ্ছা। এরপর দেখাবো এটা থেকে এক্সাইজ বড় আর কি। এক্সাইজ বড়। এটা আপনার হলো 213 লিটার। এটা 213 লিটার। আচ্ছা আচ্ছা। এটা নরমাল ডিপ সমস্যা ছোটর মধ্যে। এটা 50-50। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এবং প্রত্যেকটা ফ্রিজে 2-3টা কালার আছে, উপরে ডিপ হবে, নিচে নরমাল হবে। এটা আচ্ছা, দেখেন এটা উপরে ডিপ, এটা হচ্ছে নিচে নরমাল হবে। এটা তো 3টা পকেট দেওয়া আছে। ঠিক আছে। কিন্তু একটা জিনিস কি, এটা হচ্ছে একটু লম্বা। এটা একটু লম্বা, আর এটা একটু পাশে চওড়া, পাশে একটু চওড়া। আচ্ছা আচ্ছা। এটা মডেল হচ্ছে 2A3 এটা। আচ্ছা, হ্যাঁ, কোম্পানি প্রাইসটা হচ্ছে 33,990 টাকা। 33,990। 20% ডিসকাউন্ট রাখতেছি অনলি 27,200 টাকা অনলি। আচ্ছা, মানে প্রত্যেকটাতে 20% ডিসকাউন্ট। হ্যাঁ, 20% ডিসকাউন্ট। জি। আর আপনারা মাত্র 500 টাকা খরচ করলে আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন। ওকে। এরপর দেখাবো যারা নিচে ডিপ চাচ্ছে, নিচে ডিপের মধ্যে একটু বড় সাইজ। এটা এক কালারের মধ্যে, এটার মধ্যে কয়েকটা কালার अवेलेबल আছে, মডেল अवेलेबल আছে এটার মধ্যে। এটা উপরে নরমাল হবে এটা। আচ্ছা, এটা কিন্তু টোটালটা হচ্ছে সিলভার কালার। হ্যাঁ, উপরে নরমাল। এই যে দেখেন পকেট 3টাও দেওয়া আছে, উপরে নিচে হবে ডিপ। ডিপ এবং ড্রয়ার দেওয়া আছে। এবং ড্রয়ারগুলো কিন্তু নিচে ড্রয়ারগুলো খুলে ইউজ করতে পারবেন, খুলে ইউজ করতে পারবেন। আচ্ছা আচ্ছা। না, অনেকে চায় যে ড্রয়ার থাকুক, মানে এগুলো কি হয় পরবর্তীতে দেখা গেল ড্রয়ারটা খুলে অন্য জায়গায় রেখে দিয়ে ইউজ করলো। আবার কিন্তু পর্যাপ্তপূর্ণ জায়গা ড্রয়ারগুলো কিন্তু ড্রয়ারও কিন্তু পর্যাপ্তপূর্ণ জায়গা। অনেকে মনে করেন যে ড্রয়ারটা রাখলে আসলে জায়গাটা কমে যায়। তো এটা এরকম না, ড্রয়ারটা খুব বড় এবং প্রত্যেকটা খাবার কিন্তু আলাদা রাখতে পারবেন। এগুলো খুব হেভি, কিন্তু প্লাস্টিকগুলো খুব হেভি। ওকে ওকে। উপরে নরমাল। এটা নরমালটাও কিন্তু বড় 50-50 না? 50-50 এটা। আচ্ছা, ড্রয়ারের মধ্যে 50-50। ওকে। এটা কত লিটার বলে? এটা লিটার হচ্ছে 309 লিটার এটা। আচ্ছা, 309 লিটার। এটা মডেল হচ্ছে 3X9। আচ্ছা। এটা আমার পেরিয়ড হচ্ছে 42,190 টাকা। ওকে। আমরা 20% ডিসকাউন্ট রাখতেছি, এটা 33,750 টাকা অনলি। 33,750 টাকা। হ্যাঁ। আচ্ছা, এটাই কি ফিক্সড? এটা হ্যাঁ, আমাদের 20% রেটগুলোর মধ্যে ফিক্স থাকে আমাদের। জি। ওকে। এবং ডেলিভারি তো দেখা যাচ্ছে ডেলিভারিতে একটা কস্টিং লাগে, ওটা আমরা ফ্রি করে দিচ্ছি আর কি, 500 টাকা। মানে ডেলিভারিটা কস্টিংটা ফ্রি পাচ্ছে ওনারা। আচ্ছা, তারপর এটা হলো কি আপনার উপরে ডিপ হবে, নিচে নরমাল। এটা 50-50 এর মধ্যে একটু বড় সাইজ। এটার মধ্যে কয়েকটা কালার अवेलेबल আছে। এটা হচ্ছে 307 লিটার। এটা 307 লিটার। এটা উপরে ডিপ হবে। এটা ডিপের মধ্যে পকেট সিস্টেম করা। এটা দুটো পকেট দেওয়া আছে এবং এটা নিচেও পকেট সিস্টেম এবং নিচে নরমাল হবে এটা। আচ্ছা, এটা নিচে নরমাল। হ্যাঁ, এটা পাশে একটু চওড়া আর কি, ডিপের গভীরতাটা ভালো। বুঝতে পারছি। ডিপটা খুব বড়। আর এটার কিন্তু ডিপের সাইডের যে ইয়াটা আছে, ডোরটা আছে, এটার মধ্যে কিন্তু আপনার পকেট দেওয়া আছে। ঠিক আছে। তো এটা আইসক্রিম বানাতে সুবিধা হবে। ঠিক আছে। আচ্ছা, আলাদাভাবে কিছু রাখতে চাইলে রাখতে পারবে এটা। এটা হচ্ছে 307 লিটার। আচ্ছা, 307 লিটার। 307 লিটার মডেল হচ্ছে 3X7। এটার এমআরপি হচ্ছে 41,290 টাকা। আচ্ছা, আমরা 20% ডিসকাউন্ট এটা রাখতেছি 33,000 টাকা। 33,000 টাকা অনলি না?
এবং দেখেন আরেকটা কথা বলে নেই যে এই যে গ্রাফিক্সটা এটা কিন্তু আসলে আপনারা চাইলে কিন্তু অন্য নিতে পারবেন। প্রত্যেকটারে 3-4-5টা করে আছে। এগুলা যা দেখাইলাম এই কনফিগার এই মডেলের মধ্যে শুধু আপনি চাইলে গ্রাফিক্সটা চেঞ্জ করে নিতে পারবেন। আপনার যদি ভালো না লাগে এটা যে এটা ভালো লাগতেছে না অন্য ডিজাইন নিতে পারবেন। সো তারপর দেখো ওয়ালটনের মধ্যে সবথেকে একটু বিগ সাইজের মধ্যে, আচ্ছা এটা হচ্ছে আপনার মডেল হচ্ছে 3F5, এটা 380 লিটার, এটা 380 লিটার এবং পুরো ডিপ হবে, মানে খুবই গর্জিয়াস কালার, কিন্তু খুব বিগ সাইজ এটা ওয়ালটনের বিগ সাইজ এটা। আচ্ছা এটা কি নিচে নরমাল? এটা নিচে নরমাল, হ্যাঁ উপরে ডিপ। যারা একটু নরমাল বড় যাচ্ছে, ডিপ বড় যাচ্ছে, তারা এই ফিশটা দেখতে পারে এটা। আচ্ছা দেখেন, হ্যাঁ ডিপ আসলে এত বড় লাগে না আমার দৃষ্টিকোণ থেকে। আপনি কতগুলা মাংস মাছ আর রাখতে পারবেন, ঠিক আছে। আর নরমালটা হলে শাকসবজি বা অন্য কিছু রাখা যায়, ঠিক আছে। মনে হয় ওয়ালটনের সবথেকে বিগ সাইজ আর কি। আর আমাদের যে ফ্রিজগুলো এগুলো কিন্তু বরফ কিন্তু আগের মতো অনেক মোটা বরফ হয় না, অনেকে বরফ ধোয়া নিয়ে টেনশনে থাকে, বরফ কিন্তু আগের মতো হয় না, এখন তুষারের মতো হালকা বরফ হবে এগুলোতে। এবং আমাদের ফ্রিজগুলো কিন্তু ইনভার্টার টেকনোলজি, আর ইনভার্টার টেকনোলজি ওয়ালটনের মাসে বিল আসবে মাত্র 90 টাকা, সারা মাসে একটা ফ্রিজে মাসে মাত্র 90 টাকা। কি বলেন ভাই? অনেকেই তো ফ্রিজ কিনে না হচ্ছে এই যে বিদ্যুৎ বিলের ভয়ে যে ভাই একটা ফ্রিজ চালালে না 600-700 টাকা বিল উঠে যাবে। আর ইনভার্টার বিদ্যুৎ বিলে ওয়ালটনের মাত্র 90 টাকা বিদ্যুৎ বিল আসবে। এবং ওয়ালটন এটা 100% কপার কন্ডেন্সার, এটা না, এটা যে দেখেন 100% কপার কন্ডেন্সার কিন্তু। ওকে, সো এটা কোম্পানি প্রাইসটা হচ্ছে 43,990 টাকা। আচ্ছা, এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি 20% 35,200 টাকা। ভাই এত বড় একটা ফ্রিজ, এত গর্জিয়াস একটা ফ্রিজ মাত্র 35,000 টাকা ভাই। আচ্ছা, একমাত্র ওয়ালটনে দিতে পারতেছে আর কি। আসলে ওয়ালটন অন্যান্য ব্র্যান্ডে গেলে আপনি এই ফ্রিজের দাম 1 লাখ টাকার উপরে যাবে, ঠিক আছে। সেম ফ্রিজটা গ্লাস ডোরের মধ্যে করছে এটা। আচ্ছা, এটা কি সেম? এটা সেম, হ্যাঁ, কনফিগারও সেম, জাস্ট এটা হলো গ্লাস ডোর ছাড়া, এটা হলো গ্লাস ডোর। আচ্ছা, ওটা মনে হয় অ্যালুমিনিয়াম। এটা অ্যালুমিনিয়াম, হ্যাঁ অ্যালুমিনিয়াম, এটা হলো গ্লাস ডোর। আর এটা গ্লাস, লিটারও সেম, ভিতরটাও সেম। আচ্ছা, ভিতরটা একটু দেখি। এটা অনেক তো ওমা হেভি। আচ্ছা, ওকে, সো এটাও দেখেন, এটা উপরে ডিপ, নিচে নরমাল। আচ্ছা, এটা উপরে ডিপ কিন্তু আর নিচে হচ্ছে নরমাল, মানে দুটারই কনফিগার সেম, সবকিছু সেম, শুধু বাইরের লুকিংটা চেঞ্জ। ওইটা আপনারা যারা এটা নিতে যাচ্ছেন এটাও নিতে পারবেন, এটাও নিতে শুধু একটু প্রাইস ডিফারেন্স। এটা এমআরপিটা হচ্ছে 47,790 টাকা, 20% রাস্তা আছে 38,200 টাকা অনলি এটা। আচ্ছা, অনেক বড় ফ্রিজ রে ভাই, এটা তো মনে হয় 6 ফিট হবে। আর যারা শোরুমে এসে দেখতে চায় তারা আসলে আমাদের নিচতলা, দোতলা, তিনতলা সম্পূর্ণ ডিসপ্লে করা, উনি আইসা উনি একটা মডেলে যায় 2-3টা মডেল দেখে নিয়ে যেতে পারবে নিজের মনের মতো। ওকে, সো আরেকটা আছে, এটা কি? এটা দেখাবো আপনার 348 সিটারের মধ্যে 19 সিফটি এটা। এটা আপনার 5 স্টার রেটিং, বিদ্যুৎ সাশ্রয়ী। এটা উপরে ডিপ হবে, হ্যাঁ এটা উপরে ডিপ হবে এবং এটা নিচে নরমাল হবে এটা। আচ্ছা, এটা নিচে নরমাল, হ্যাঁ। আচ্ছা, এটা দেখেন। আর আমাদের যে ওয়ালটনের যে খাবারগুলো রাখা হয়, খাবারগুলো কিন্তু কোনো দুর্গন্ধ হবে না। আপনার 3 দিন পর্যন্ত খাবারটা ভালো থাকবে। কয়দিন পর্যন্ত? 3 দিন পর্যন্ত খাবারটা একবার টেস্টটা সেম থাকবে। আচ্ছা, বুঝতে পারছি, মানে রান্না করা খাবারটা। বুঝতে পারছি, রান্না করা খাবারটা। আচ্ছা, এটা না ভাই, রান্না করা খাবার আসলে কি ফ্রিজে রাখার পরে বেশ কিছুদিন পরে খাইলে টেস্ট আর পাওয়া যায় না, কিন্তু আপনার ওয়ালটনের তো টেস্টটা নষ্ট হবে না, 3 দিন পর্যন্ত টেস্টটা থাকবে। আচ্ছা, 3 দিন পর্যন্ত একটা খাবার রান্না করে আর কয়দিনই বা খাওয়া যাবে, ঠিক আছে। এটা মডেল হচ্ছে 3D8 গ্লাস ডোর। এটা এমআরপি হচ্ছে 46,190 টাকা। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 20% 36,950 টাকা। 36,950 টাকা, হ্যাঁ। এবং এটার মধ্যে কালার অ্যাভেলেবল আছে। এটা সেম কনফিগারেশন, শুধু প্রিন্টটা চেঞ্জ, ইনভার্টার টেকনোলজি, ভিতরটাও সেম। আচ্ছা, ভিতরও, ও আচ্ছা, এটা থেকে ইনভার্টার টেকনোলজিটা দেয়া? হ্যাঁ, ইনভার্টার টেকনোলজিটা দেওয়া। আচ্ছা, মানে বাদবাকি সব সেম। আচ্ছা, এই যে দেখেন ডিপ উপরে মোটামুটি সব সেম আছে, ঠিক আছে। এবং এটার মডেল হচ্ছে 3D8 GD XX। এটা এমআরপি হচ্ছে 45,690 টাকা, আমরা 20% রাখতেছি অনলি 36,500 টাকা। 36,500 টাকা, আচ্ছা। সো বন্ধুরা, ফ্রিজগুলো কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, ঝটপট আপনারা অবশ্যই তাদেরকে আসলে নক করতে পারেন নেয়ার জন্য। আর অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার তো থাকবে না ভাইয়া? জি, হোয়াটসঅ্যাপ দুটোই হবে। আপনারা ওই ফ্রিজগুলোর নির্দিষ্ট মডেল বা নির্দিষ্ট যেটা দেখাচ্ছি স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপে দিয়ে আপনারা যদি ভিডিও কল দেখতে চায় বা ছবি চায় অবশ্যই দেখতে পারবেন বাজেটের মধ্যে। এটা তো আরো গর্জিয়াস, এটা একটু গর্জিয়াসের মধ্যে, নন ফোর্স। এটা নন ফোর্সের মধ্যে, এটা ইনভার্টার টেকনোলজি, এটা হচ্ছে 386 লিটার। আচ্ছা, এটা 300 এবং 100% কপার। এটা 100% কপার। এবং এটা ডিপটা উপরে, এটাও তো মনে হয় ইন্টেলিজেন্স ইনভার্টার টেকনোলজি। হ্যাঁ, ইন্টেলিজেন্স উপরে ডিপ হবে, নন ফোর্সড। এবং নন ফোর্সডে কিন্তু আপনার বাতাসের মাধ্যমে খাবারটা ভালো থাকে, এবং ডিপটা নন ফোর্সড ডিপটা সবসময় ছোট হয়। আচ্ছা, এবং নরমালটা হবে নিচে। এটা না, হ্যাঁ, এটা নরমালটা নিচে। নরমালটা খুব সুন্দর, অনেক বড় ভাই, অনেক বড়। আর অনেক বড় হয়, গর্জিয়াস। এইদিকে যে ইয়াগুলো দেখেন, উপরে সুন্দর ট্রে আছে, নিচে ডয়ার আছে, এবং এই পাশে লুকিংগুলো খুব সুন্দর। ডয়ারগুলো তো অনেক, মানে খুবই, হ্যাঁ ঠিক আছে, খুবই করছে, গর্জিয়াস টাইপের করছে। আচ্ছা, এবং এখানে পকেটগুলো খুব সুন্দর করে দেওয়া এখানে। আচ্ছা, পকেটগুলো অনেক সুন্দর করা। এবং আমাদের প্লাস্টিকের রেটিং কিন্তু 7। এটা হ্যাঁ, খোদাই করে লেখা, নন ফোস্টেড প্লাস্টিকের রেটিং, মানে এটা যেমন তেমন প্লাস্টিক না কিন্তু, একবারে বিএসটি অনুমোদিত। এবং এটার মধ্যে খাবারের কোনো দুর্গন্ধ আসবে না। আচ্ছা, এটা মডেল হচ্ছে 3S6।
এটার এমআরপি রেটটা হচ্ছে 56,490 টাকা। Okay. আমরা ডিসকাউন্ট রাখতেছি অনলি 45,290 টাকা অনলি। 45,200 টাকা। 200 টাকা, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ওই 200 টাকাও কি নেবেন ভাই? সমস্যা নাই, 200 টাকা ছেড়ে দেবো ভাইয়ের জন্য। আচ্ছা আচ্ছা, এরপর দেখাবো ডাবল পার্টের মধ্যে যারা নিতে যাচ্ছে। আচ্ছা, এটা ডাবল পার্টের মধ্যে, ডাবল পার্টের মধ্যে ইনভার্টার টেকনোলজি। Okay. এটা হচ্ছে 563 লিটার। এটা 563 লিটার। এটা 100% কপার। আচ্ছা, 12 বছরের গ্যারান্টি। 12 বছর, হ্যাঁ। 12 বছর কোম্পানি, এটা কিন্তু 5 স্টার রেটিং। 5 স্টার রেটিং, জি। ওকে, এটার এক পাশ সম্পূর্ণ ডিপ হবে, এই পাশটা হবে সম্পূর্ণ ডিপ। এই পার্টগুলো কিন্তু ডিপ হিসেবে ইউজ করতে পারবে। ও, বুঝতে পারছি। এবং এই পার্টটা সম্পূর্ণ হবে নরমাল। ও, এটা সম্পূর্ণ ডিপ পার্ট, এটা হচ্ছে সম্পূর্ণ নরমাল পার্ট। এই পার্টগুলোকে নরমাল হিসেবে ইউজ করা যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি চাইলে ডিপটা আপনার বন্ধ থাকলেও, আর এটা ভিতর থেকে কিন্তু ম্যানুয়ালি ইউজ করতে হবে না, ভিতর থেকে ম্যানুয়ালি। দুটোর মধ্যে লাইট দেওয়া, ডিপের মধ্যে লাইট করা আছে। আচ্ছা, ডিপের মধ্যে উপরে লাইট করা, আর এটার মধ্যে সামনে লাইট করা। ও, ওকে ওকে। সো আপনি চাইলে কিন্তু সিঙ্গেল সিঙ্গেল ভাবে ইউজ করতে পারবেন। ইউজ করতে পারবেন, ঠিক আছে। আর এটা নিলে আপনার বাসায় ড্রেসিং টেবিল লাগবে না, একদম পুরো গ্লাসের মতো, আয়নার মতো, পুরো আয়নার মতো সবকিছু দেখা যায়। ঠিক আছে। এটার কোম্পানি প্রাইসটা হচ্ছে 85,490 টাকা। আচ্ছা, এটা আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি। 20% ডিসকাউন্টে রাখতেছি আমরা 68,400 টাকা। 68,400 টাকা পড়বে এটা, 68,400 টাকা। ওকে ওকে। সো 500 টাকা সারা বাংলাদেশে ডেলিভারি পাচ্ছে সে। আচ্ছা, আর 500 টাকায় কিন্তু আপনারা সারা বাংলাদেশে কুরিয়ারে পাচ্ছেন। মানে কুরিয়ার খরচ যতই আসুক না কেন, এটা ভাইরা দেখবে, আপনাদের শুধু 500 টাকা চার্জ। এরপর এই মডেল এটা সেম, এটা শুধু এখানে ডিজিটাল ডিসপ্লে করছে, এটা টাচে কন্ট্রোল করতে পারবে। ও, এটা কি ডিজিটাল ডিসপ্লে, টাচ সিস্টেম এখান দিয়ে, এটা টাচ দিয়ে কন্ট্রোল করা যাবে। টাচ দিয়ে কন্ট্রোল করা যাবে এটা। আচ্ছা আচ্ছা, এটা আপনার 563 লিটার ইনভার্টার টেকনোলজি, 100% কপার কন্ডেন্সার। খুলি একটু দেখি। অবশ্যই। আচ্ছা, এটা এই পাশটা সম্পূর্ণ ডিপ হবে। এটা সম্পূর্ণ ডিপ, এই সাইডটা সম্পূর্ণ ডিপ নরমাল হবে, আর এই সাইডটা হচ্ছে আপনার ডান সাইডটা সম্পূর্ণ। এবং উনি যদি কোনো কেউ যদি চায় যে আমার একটু ডিপটা বেশি দরকার, তারা চাইলে এটাকে ম্যানুয়ালি করে এটার মধ্যে ডিপ হিসেবে একটু ইউজ করতে পারবে এটা। ও আচ্ছা আচ্ছা, মানে কিছুক্ষণের জন্য বা কিছুদিনের জন্য ইউজ করতে পারবে ডিপ হিসেবে। ও, মানে এটাও ডিপ করা যাবে? হ্যাঁ, এটাও ডিপ করা যাবে, মানে তবে এটা একটা নির্দিষ্ট সময়। জি। আচ্ছা আচ্ছা, না এটা কোরবানির সময় কাজে লাগবে। ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এবং আমাদের কিন্তু ডাবল পার্টের মধ্যে সবগুলো এক কালারই হয়, ব্ল্যাক এর মধ্যে মিরর টাইপের হয়। হ্যাঁ, না ভাই, এটাই তো গর্জিয়াস কালার। ঠিক আছে, এটাই অনেক সুন্দর কালার। আর এটা মডেল হচ্ছে একটু আগে যেটা বলতেছিলাম, এটা কিন্তু আপনার ড্রেসিং হিসেবে কাজ করবে। হ্যাঁ, পুরো গ্লাসের। ঠিক আছে। আচ্ছা, এটা মডেল হচ্ছে 583। এটা এমআরপিটা হচ্ছে 90,490 টাকা। 90,490 টাকা। 20% রাখতেছি আমরা 72,400 টাকা অনলি এটা। 72,400 টাকা। হ্যাঁ, 72,400 টাকা। আচ্ছা, সো এটা এরপর ওয়ালটনের সবথেকে বিগ সাইজ এবং হটেস্ট প্রোডাক্ট। এটার মধ্যে দুইটা মডেল আছে, দুইটা মডেলই আমার কাছে অ্যাভেলেবল আছে। স্বল্প টাকার কারণে ওটা রাখতে পারিনি। এটা হলো নতুন আসছে, এই জন্য নতুন রাখা এটা। এটাও কিন্তু এখানে টাচ সিস্টেম আছে, বড় এখানে এই যে টাচ পার্টটা এখানে টাচ করা এখানে। আচ্ছা, এবং এটার মধ্যে কিন্তু অনেকগুলো আপনার ডুয়েল কন্ট্রোল, এটা কিন্তু কম্প্রেসার ডুয়েল কন্ট্রোল, হিউম্যান ডিটেকশন আছে। কেউ সামনে দিয়ে গেলেও বুঝতে পারবে এখানে লাইট জ্বলবে, সামনে দিয়ে কেউ হাঁটতেছে। এবং স্মার্ট কন্ট্রোল, আপনার মোবাইল দিয়ে কন্ট্রোল করা যাবে, মোবাইল দিয়ে কন্ট্রোল করতে পারবেন। আর এই পার্টটা সম্পূর্ণ ডিপ হবে, আর এই পার্টটা হবে সম্পূর্ণ নরমাল। আচ্ছা আচ্ছা, এবং আপনার আয়নোজার থাকার কারণে কিন্তু একটা খাবারের গন্ধ একটা খাবারের মধ্যে যাবে না। এবং একটু পুরো আপনার বাতাসটা পুরো ফুললি ম্যাক্স থাকবে। আপনার যেমন কোনো একটা খাবারের গন্ধ দেখা যায় বাতাসের সাথে একটা চলে যাচ্ছে, ওটা ওইভাবে টেনে নিবে এবং এটার মাধ্যমে খাবারগুলো খুব ভালো থাকবে। এবং দুটোই কিন্তু এলইডি লাইট দেওয়া আছে জলের মধ্যে। আচ্ছা, এবং ট্রেগুলো ডিপ হিসেবে ইউজ করতে পারবে, এগুলো নরমাল হিসেবে ইউজ করতে পারবে। জয়েন্ট ফ্যামিলি বা যারা আসলে মানে বড় বড় রেস্টুরেন্ট, হোটেল, সো তাদের জন্য, বাসাবাড়ির জন্য অনেকে নিচ্ছে। হ্যাঁ, এই যে জয়েন্ট ফ্যামিলি, যাদের বড় ফ্যামিলি, এগুলো ঠিক আছে। এগুলো দুটো মডেল অ্যাভেলেবল হবে। বাহ, খুব মানে ভালো লাগলো ভাই, খুব ভালো লাগলো ফ্রিজটা। এটা কোম্পানি মডেল হচ্ছে 69 এটা। আচ্ছা, এটা 619 লিটার। এটা 619 লিটার। 619 লিটার ওয়াটার সবথেকে বিগ সাইজ এটা। এটা এরপরে আর মনে হয় আপডেট আর আসে নাই। 1,04,990 টাকা হচ্ছে এটা এমআরপি। এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি অনলি 94,500 টাকা। 94,500 টাকা। হ্যাঁ, এবং 500 টাকা উনি সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি পাচ্ছে। আচ্ছা, আপনাদের প্রত্যেকটা ফ্রিজের সাথে কি যে 10-12 বছরের করে গ্যারান্টি এগুলো থাকে? প্রত্যেকটা ফ্রিজের সাথে আপনার 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, পার্সেল গ্যারান্টি 4 বছর, এবং 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, 5 বছর ওয়ারেন্টি আছে। যারা মনে করে ঢাকার বাইরে থেকে যারা নিচ্ছে, তারা ভাবে যে সার্ভিসটা কীভাবে নিব ঢাকা থেকে কিনে, তাদের জন্য ওয়ালটন সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছে। ওনার জেলা ভিত্তিক এবং ওনার আপনার থানা ভিত্তিক যেখানে সার্ভিস পয়েন্ট আছে, উনি ওইখান থেকে সার্ভিস নিতে পারবে। ওকে ওকে, আচ্ছা। সো ফ্রিজ মোটামুটি এই ছিল না? না, ফ্রিজ আমার দোতলা আছে, অল্প কিছু ফ্রিজ দোতলা দেখাবো। আচ্ছা, চলেন একটু দোতলায় যাই। তো বন্ধুরা, আমরা কিন্তু চলে আসছি হচ্ছে দ্বিতীয় তলায়। সো দ্বিতীয় তলাতেও প্রচুর পরিমাণে ফ্রিজের কালেকশন দেখতে পাচ্ছেন আপনারা। সো ভাই, এখানে কোনটা দেখাবো? এখানে দেখাবো 12 সিটের মধ্যে নতুন মডেল আমাদের 50-50 মধ্যে। এটা হচ্ছে 213 লিটার এবং এটা ডিপটা হবে উপরে। আচ্ছা, এটা ডিপটা এবং ওই ডিপের মধ্যে লাইট হবে। এটা নতুন আপডেট মডেল আসছে এটা। এবং এটা নরমাল আপনার হবে নিচে, এবং নরমাল ডিপ দুটোই সমান সমান এটা। আচ্ছা, এবং এটার দেখেন এখানে কিন্তু এটারও কিন্তু এখানে তিনটা
পকেট দেওয়া আছে পকেট দেওয়া আছে এবং কুলিংটা খুব ভালো মানে অ্যাক্টিভ একটু কুলিং আছে এখানে কুলিংটা খুব ভালো এখানে মানে খুব তাড়াতাড়ি ঠান্ডা করে তাড়াতাড়ি ঠান্ডা করবে এটা এটা কোম্পানি প্রাইসটা হচ্ছে আপনার 34,690 টাকা এটা আমরা 20% ডিসকাউন্ট রাখতেছি অনলি 27,700 টাকা অনলি এটা 27,700 টাকা হ্যাঁ আচ্ছা এবং 500 টাকা সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি আচ্ছা এরপর দেখো ছোটোর মধ্যে যারা একটু ডোয়ার ফ্রিজ নিচে ডিপ চাচ্ছে ছোটোর মধ্যে 50-50 এর মধ্যে এটা হচ্ছে আপনার 28 মডেল এটা 218 লিটার এটা উপরে নরমাল হবে হ্যাঁ উপরে নরমাল এবং নিচে ডিপ হবে ডিপ এবং ড্রয়ার আছে হ্যাঁ ড্রয়ার চারটা ছোট ছোট ড্রয়ার হবে একটা ছোট ড্রয়ার এবং একটা বড় ড্রয়ারও হবে নিচেরটা সব নিচেরটা বড় ড্রয়ার এগুলা একটার পর একটা ছোট আছে রেশিও আছে এটার মধ্যে কয়েকটা কালার अवेलेबल হবে এটার মধ্যে এটার মধ্যে না হ্যাঁ এটা কোম্পানি প্রাইসটা হচ্ছে 36,290 টাকা 36,290 হ্যাঁ এটা 20% ডিসকাউন্ট রাখতেছি আমরা 29,000 টাকা অনলি এটা 29,000 হ্যাঁ 29,000 টাকা আচ্ছা ওকে সো তারপর দেখাবো আমাদের 250 লিটারের মধ্যে যেটা একটু চাহিদা ফুল আমাদের আচ্ছা এটা 250 হ্যাঁ এটা নরমাল ডিপ 50-50 এটা উপরে হবে আপনার ডিপ আচ্ছা উপরে ডিপটা হবে আর নিচে হবে নরমালটা হবে হ্যাঁ এটা আপনার 250 লিটার এটা কোম্পানি প্রাইসটা হচ্ছে 38,690 টাকা এটা হচ্ছে 38,690 এটা আমরা 20% ডিসকাউন্ট রাখতেছি অনলি 30,900 টাকা অনলি এটা 30,900 টাকা আমাদের কাছে আসলে ওয়ালটন হিউজ পরিমাণ কালেকশন আছে ভিডিও লং করার জন্য আসলে সব মডেল দেখাইতে পারবো না যদি কেউ কোনো মডেল নিতে চায় যেমন waltonbd.com এ ঢুকে তারা মডেলগুলো দেখতে পারবে এবং আমাদের যে ডেসক্রিপশনে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক করলে আমরা সম্পূর্ণ যে মডেল মানে ডিটেইলসটা দিয়ে দেবেন আর কি জি দিতে পারবো আমরা আচ্ছা এরপর একটু দেখাবো 50-50 এর মধ্যে যারা একটু বড় নিতে চাচ্ছে এটা হলো 50-50 এর মধ্যে একটু বড় উপরে ডিপ হবে এটা এবং এটা নিচে হবে নরমাল এটা আচ্ছা এটা নিচে নরমাল হ্যাঁ নিচে নরমাল এবং এটা কিন্তু অনেক হেভি এগুলো চার্জার সিস্টেম করা এগুলো তিনটা পকেট দেওয়া আছে এটা লিটার হচ্ছে হ্যাঁ 312 লিটার এটা 212 লিটার 312 লিটার 312 হ্যাঁ এটা কোম্পানি প্রাইসটা হচ্ছে 42,190 টাকা এমআরপি এটা 42,190 আমরা এটা 20% ডিসকাউন্ট রাখতেছি অনলি 33,700 টাকা 33,700 এবং প্রত্যেকটা ফ্রিজের মধ্যে গ্যারান্টি ওয়ারেন্টি সেম থাকবে এবং কালার अवेलेबल আছে ওকে এরপর দেখাবো যারা দোকানের মুদি দোকানের জন্য ডিসপ্লের জন্য নিতে চায় কেউ প্রোডাক্ট তারা এটা দেখতে পারে বেভারেজ কুলারের জন্য এটা সম্পূর্ণটা গ্লাস টেম্পার গ্লাস এটা 10 মিলি গ্লাস এটা এবং উপর হিসাবে উনি ডিভি হিসাবে ইউজ করতে পারবে এবং এখানে তুমি লাইট সিস্টেম করে এখানে যাতে আপনার রাতের বেলা হলে লাইটই করতে পারবে এটা 260 লিটার এটা তার পেপসি তারপর হ্যাঁ পেপসি কোটো রাখার জন্য হ্যাঁ এটা আপনার 260 লিটার এটা মডেল হচ্ছে 2FO এটা কোম্পানি প্রাইস হচ্ছে 54,490 টাকা এটা আমরা 20% ডিসকাউন্ট রাখতেছি 43,500 টাকা এটা পুরোটাই ডিপ না এটা সম্পূর্ণটাই নরমাল থাকে মানে নরমাল হয় শুধু উপর পার্টটা কোনো ডিভি হিসাবে ইউজ করে কারণ বাতাসটা যাতে ফ্যানের থেকে আসে আচ্ছা আচ্ছা ঠান্ডা হয় ফ্যান থেকে জন্য এটাকে বেশি ঠান্ডা ইউজ করতে পারবে এটা নরমাল না হ্যাঁ আচ্ছা বুঝতে পারছি ওকে এরপর দেখাবো ডিপ ফ্রিজ যারা নিতে যাচ্ছে ডিপের মধ্যে এই ডিপ ফ্রিজের কালেকশন আছে আমাদের কাছে প্রায় 3-4টা কালেকশন আছে ডিপ ফ্রিজের মধ্যে এটা হচ্ছে 205 লিটার এটা 205 লিটার এবং এটা সুন্দর লাইট সিস্টেম করা আছে এবং আপনার ডিপটাও খুব গভীরতাটা খুব ভালো এটার মধ্যে এটা কি টোটালটাই ডিপ হ্যাঁ পুরোটাই ডিপ এটা আর কি আচ্ছা আচ্ছা দেখেন এটা কিন্তু টোটালটাই ডিপ এবং গ্যারান্টি সেম কিন্তু 12 বছর কম্প্রেসার পার সেকেন্ডে 4 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে এবং এটার কোম্পানি প্রাইস হচ্ছে 32,990 টাকা এটাও আমাদের 20% ডিসকাউন্ট থাকবে 36,300 টাকা 20% ডিসকাউন্ট দিয়ে এটা আমাদের আচ্ছা এবং আমাদের তিনটা হলো হিউজ পরিমাণ কালেকশন আছে যারা আসবে বা যারা দেখতে চাবে আমরা সম্পূর্ণ মডেলগুলো ওনাদেরকে দেখাতে পারবো ইনশাআল্লাহ ওকে সো তাছাড়াও দেখেন অনেকগুলো কিন্তু ফ্রিজ আছে মানে ভিডিও লম্বা হওয়ার কারণে প্রত্যেকটা ফ্রিজ তো ওইভাবে দেখানো সম্ভব না সো আপনাদের বাজেটের মধ্যে ভাইরা তো বললে যে ভাইদের কাছ থেকে মোটামুটি সর্বনিম্ন কত ভাইয়া একবার সর্বনিম্ন 10,000 থেকে শুরু করে 10,000 থেকে শুরু করে সর্বোচ্চ 90,000 মধ্যে ফ্রিজ আছে 10,000 ফ্রিজটা আমরা দেখাবো ইনশাআল্লাহ আচ্ছা সো চলেন একটু দেখি সো বন্ধুরা আমরা কিন্তু আবার চলে আসছি 3 তলায় সো 3 তলায় তো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু ফ্রিজের কালেকশন বিশেষ করে এই সেটটা পুরোটাই দেখেন ডিপ ফ্রিজের কালেকশন ঠিক আছে ডিপের কালেকশন সো ভাই এখানে কি দেখাবেন এখানে দেখাবো যারা ব্যাচেলরের জন্য এবং ছোট ফার্মেসির জন্য বা দোকানের জন্য যারা ফ্রিজ নিতে যাচ্ছে তারা এই ফ্রিজটা দেখতে পারে এটা সম্পূর্ণটাই নরমাল হবে এক পার্টের মধ্যে আচ্ছা আর এই পার্টটা কোনো ডিভি হিসেবে ইউজ করতে পারবে এই পার্টটা ওই ছোটটুকু হ্যাঁ ছোটটুকু ডিভি ইউজ করতে পুরোটাই নরমাল হিসেবে ইউজ করতে পারবে এবং এটা গ্যারান্টি ওয়ারেন্টি সেম থাকবে এটা আর কি এটা তো সব হ্যাঁ এবং এটা কোম্পানি প্রাইস হচ্ছে 17,490 টাকা এটাও আমাদের 20% ডিসকাউন্ট থাকবে এবং এটা মাত্র 14,000 টাকা হলে নিতে পারবে এটা আচ্ছা 14,000 মানে এটা আসলে ফার্মেসির জন্য বেস্ট হবে হ্যাঁ ফার্মেসির জন্য এবং যারা ব্যাচেলর আছে যে একজন থাকে তাদের জন্য এটা নিতে পারবে তারা হ্যাঁ মেডিসিন রাখার জন্য বা দেখা যায় যে ব্যাচেলর থাকে 1-2 জন তাদের জন্য এটা বেস্ট হবে হলো তো এটা আসলে নরমালটা বিশাল নরমালটা বড় ঠিক আছে এবং আমাদের এখানে তো হিউজ পরিমাণ কালেকশন আছে ডিভের কালেকশন আছে আচ্ছা আচ্ছা হ্যাঁ আমাদের যারা আসবে এবং যারা যেই ধরনের মডেলে চায় আমি সব মডেলে আমি এই করে দিতে পারবো প্রত্যেকটা মডেলে আমার কাছে 3-4টা করে কালেকশন अवेलेबल আছে এটা হচ্ছে একটু ছোটর মধ্যে ওটা থেকে একটু ছোট সিঙ্গেল পার্টের মধ্যে এটা ওইটার থেকে এটা একটু ছোট হ্যাঁ এটা আরো ছোট এবং এটাও সম্পূর্ণ নরমাল হবে জাস্ট শুধু এতটুকু ডিপ হবে এটা আচ্ছা এবং এটার কোম্পানি প্রাইসটা হচ্ছে আপনার 16,000 এটা কোম্পানি প্রাইস 16,490 টাকা 16,490 হ্যাঁ 490 আমরা 20% ডিসকাউন্ট রাখতেছি অনলি এটা আচ্ছা 13,200 টাকা অনলি এটা 13,200 টাকা পড়বে আচ্ছা আচ্ছা ওকে
তারপর দেখাবো আমাদের যে ভিডিওর যে আকর্ষণ 10,000 টাকার যে ফ্রিজটা, এটা হচ্ছে আমাদের সেই 10,000 টাকার ফ্রিজ, এবং এটা পুরোটাই হবে নর্মাল হবে এবং এই ছোটো পার্টটাগুলো ডিপ হিসেবে ইউজ করতে পারবে। এটা হচ্ছে মিলে 50 লিটার, এটা 50 লিটার এটা, এবং ছোটো ফার্মেসির জন্য এটা মানে ভালো আর কি, হ্যাঁ বেস্ট হবে আর কি। এবং আপনার গ্যারান্টি সেম 12 বছর কম্প্রেসার, পার সেকেন্ডে 4 বছর, রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে 1 বছর। গ্যারান্টি সেম থাকবে, 10,000 টাকা হলে ফ্রিজটা তারা নিতে পারবে। আচ্ছা, মানে মোট কথা হচ্ছে 10,000 টাকার মধ্যে যারা ফ্রিজ চাচ্ছেন, ব্যাচেলার বাসার জন্য বলেন বা ফার্মেসির জন্য বলেন, তাদের জন্য এইটা হবে একদম বেস্ট ফ্রিজ। আচ্ছা আচ্ছা, ওকে। সো ভাই আর কি বলার আছে, বা কুরিয়ার সার্ভিসের সিস্টেম? যারা কুরিয়ার সিস্টেম হচ্ছে যারা ঢাকার বাইরে নিতে যাচ্ছে, সুন্দরবন কুরিয়ার থেকে নিতে পারবে। তারা জাস্ট নামমাত্র অগ্রিমে জাস্ট 500 টাকা তারা অ্যাডভান্স করবে এবং বাকি টাকাটা সুন্দরবন কুরিয়ারে জমা দিয়ে ফ্রিজটা নিয়ে নিতে পারবে। যদি ফ্রিজ যাওয়ার পথে কোনো ধরনের ড্যামেজ হয় বা কোনো ধরনের সমস্যা হয়, সেই ক্ষেত্রে ফ্রিজ রিটার্ন করার অপশন আছে। ও আচ্ছা, মানে মানে ড্যামেজটা আপনাদের? জি, সম্পূর্ণ আমাদের। জি, আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই ফ্রিজগুলো যদি পছন্দ হয় কেনার জন্য ভাইদের নিচে নাম্বার থাকবে, আপনারা চাইলে কিন্তু ভাইদের সাথে কথা বলেও ইমো বা হোয়াটসঅ্যাপে আপনারা ফিজিক্যালি ফ্রিজগুলো দেখে অর্ডার করতে পারেন। আর একটা কথা হচ্ছে, সরাসরি এখানে এসেও দেখতে পারবেন, এবং আপনারা চাইলে কিন্তু ঢাকার বাইরে থেকেও নিতে পারবেন। মাত্র 500 টাকা কুরিয়ার খরচ দিয়ে কিন্তু আপনার ঢাকার বাইরে যে কোনো স্থানে যে কোনো জেলায় নিতে পারবেন। আর ভাইরা তো বলে দিল যে কুরিয়ারে যেতে যদি কোনো ড্যামেজ হয়, এটার দায়ভার তাদের। আচ্ছা, মানে আপনার কাছে একটা ভালো একদম সুস্থ ফ্রিজ। জি, ঠিক আছে, কাস্টমার হাতে পৌঁছানো আগ পর্যন্ত সম্পূর্ণ ড্যামেজ আমাদের। আচ্ছা আচ্ছা, ওকে। সো ভাই ভালো থাকবেন। জি, আচ্ছা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আচ্ছা, আল্লাহ হাফেজ।